হ্যালো ফ্রেন্ডস, আমি কৃষ্ণকলি কিচেন নতুন একটা রেসিপি নিয়ে এসেছি আজকে। তোমরা আমার অনেক ভিডিওতে একটা ভিডিওতে আরও দেখেছো কি যে আমি মিষ্টি দই বানাচ্ছি। তো এটা হচ্ছে গ্রিক ইয়োগার্ট। আজকে একটু মিষ্টি দইটা বানাবো কিন্তু অন্য রেসিপি দিয়ে। তো তাই জন্য আজকে তোমরা দেখতে পাচ্ছ এখানে গ্রিক ইয়োগার্ট, এখানে তোমার গুঁড়ো দুধ, কনডেন্স মিল্ক, মাটির পাত্রে বানাচ্ছি। তো দেখতে পাচ্ছ মাটির পাত্র। আগে আমি মিষ্টি দইটা বানিয়েছিলাম, ওটা তোমার অন্য পাত্রতে বানিয়েছিলাম, মাটির পাত্রতে বানাইনি। আর এখানে দেখিয়ে দিচ্ছি কর্নস্টার্চ। তো ঠিক আছে, আমি বানাচ্ছি, তোমরা দেখতে থাকো কিভাবে কি করে করি। ভেবে আজকের এই ভিডিওটা অনেক ভেবেই আমি চিন্তা করেই আপলোড করব আর রেকর্ড করব ভেবেছি। কেন কি এর আগে আমার যে রেসিপিটা দেওয়া আছে সেই রেসিপিটা একটু ডিফারেন্ট ছিল, এই রেসিপিটা একদম ডিফারেন্ট। তো কোনোটার সাথে কোনো ম্যাচ নেই, বাট একটু ডিফারেন্স আছে, সেটা তোমরা দেখতে থাকো। মাটির পাত্রে আমি এখন দিয়ে দেবো গ্রিক ইয়োগার্ট। এই যে আমি তুলছি। 3 হাতা দিলাম, 4 হাতা দেব। চার হাতা দিলাম। এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। এক হাতা, 2 হাতা, 3 হাতা মতন দিলাম। এখন কনডেন্স মিল্ক দিয়ে নাড়বো। আগে একটু নেড়ে নিই। এই দেখো কনডেন্স মিল্ক। আন্দাজ মতন দিতে হবে, অনেকটাও লাগবে। এখন ভালো করে মিক্স করব। ফ্রেন্ডস, একটু দেখিয়ে দিই তোমাদেরকে কি যে কতখানি আমার কনডেন্স মিল্ক লাগলো। 14 আউন্স লেগেছে, পুরো 14 আউন্স পুরো কনডেন্স মিল্ক লেগেছে। তোমরা ঠিক এইভাবেই মেনটেন করো। আচ্ছা, আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমাকে দিতে হবে, এর মধ্যে আমি কর্নস্টার্চ দেব 2 চামচ। বড় বড় কর্নস্টার্চটা দেব 1 চামচ, 2 চামচ। এখন ভালো করে মিলিয়ে নেব।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি একদম মিলিয়ে নিয়েছিলাম কর্নস্টার্চটাকে ভালো করে। এখন দইটা কিন্তু একদম মিলিয়ে রেডি হয়ে গেছে। মাইক্রোওভেনে দেব, মাইক্রোওভেনে 30 সেকেন্ডস করে দেব। একবারে 1 মিনিট দেব না, 30 সেকেন্ডস দেওয়ার পরে 3-4 মিনিটের রেস্ট দেবো, তারপরে আবার আমি 30 সেকেন্ডস দেবো। আমি মাইক্রোওভেন থেকে বার করে তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে 30 সেকেন্ডস দেবো, তারপরে 3-4 মিনিট রেস্ট দেবো, তারপরে আবার 30 সেকেন্ডস দেবো। ফ্রেন্ডস এই যে দেখো আমি ঠিক 2 মিনিট 30 সেকেন্ডস দিয়েছিলাম, 30 সেকেন্ডস করে দিয়েছিলাম, একবারে 2 মিনিট দেয়নি। তো এইভাবে আস্তে আস্তে টেম্পারেচার দিয়ে দিয়ে দইটাকে জমাতে হবে। দেখিয়ে দিই কীভাবে দইটা জমে গেছে। এই যে দেখো খুব গরম, দেখতেই পাচ্ছ নড়ছে না। এখন কি করব, একদম এইভাবেই আমি রাত্রিবেলা রেখে দেবো। দেখিয়ে দিচ্ছি আমি কি করে রাখবো। এই কড়াইটা দেখতে পাচ্ছেন, এই কড়াইটা গরম, খুব তেতে গেছে, প্রচণ্ড গরম। এখন এই কড়াইটার মধ্যে আমি একটা তোয়ালে দিয়ে দেবো। তোয়ালেটা ভালো করে আরেকটা মোটা তোয়ালে দিয়েছি, এর মধ্যে দইটা বসিয়ে দেবো। এখন দইটা বসিয়ে দিলাম, এখন আমি ঢেকে দেবো। খুব ভালোভাবে ঢেকে দেবো। এইভাবে সারা রাত থাকবে। এরপর একটা লিড দিয়ে দিচ্ছি আমি। এখন লিড দিয়ে ঢেকে দেবো, আর গরম গরম থাকবে। কড়াইটা খুব গরম, খুবই গরম। ঠিক আছে, কাল সকালবেলা বার করে দেখাবো তোমাদেরকে। ফ্রেন্ডস এই যে দেখো সকাল হয়ে গেছে, তোয়ালে সরিয়ে দিলাম, ঢাকনা সরিয়ে দিচ্ছি। দইটা কিরকম হয়েছে, ও মা, ঠান্ডা দই, দেখে তো মনে হচ্ছে ঠান্ডা জমেছে একদম। দেখি ঢাকনাটা তুলে, বাহ দারুণ জমেছে। এই যে দেখো ফ্রেন্ডস, তোমাদেরকে একটু বলে দিই, দেখিয়ে দিই, কর্নার্সগুলো দেখেছো? এই যে দেখো এখানে কিরম ছেড়ে ছেড়ে গেছে দইয়ের, এই যে দই আর পাত্র থেকে ছেড়ে ছেড়ে গেছে। তার মানে হচ্ছে কি যেটা ভালোভাবে হয়ে গেছে, দইটা জমে গেছে। এখন দইটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো, 4 ঘন্টার জন্য রাখবো। ঢাকনা ছাড়া রাখবো, ঢাকনা দিয়ে রাখবো না, ঢাকনা ছাড়া এইভাবে রাখবো। 4 ঘন্টা পরে যখন বার করে কাটবো তখন তোমরা দেখো। ঠিক আছে, মিষ্টি দই অন দ্য ওয়ে টু দ্য রেফ্রিজারেটর। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ দইটা 4 ঘন্টা পরে আমি বার করলাম রেফ্রিজারেটর থেকে, কীভাবে জমে গেছে। এখন একটা হাতা দিয়ে তোমাদেরকে দেখাই। দেখো একটু এই জায়গাটা দিয়ে বার করি। ওয়াও, উপস, দেখতে পাচ্ছ চামচ আটকে গেছে, চামচ আটকে গেছে আমার। এই দেখো দই, এই দেখো, মানে ইটস টু হার্ড টু টেক আউট দ্য দই ফ্রম ইনসাইড। কীভাবে দই জমেছে একটু টেস্ট করে তোমাদেরকে বলে দিই কীরকম হয়েছে। এই দেখো আমি এইটুকু টেস্ট করব। আমি এটা বলতে পারি আমার মতন দই কেউ বানাতে পারবে না। মাইক্রো ওভেনে মাটির হাঁড়িতে আমি দই বানিয়েছি, দেখতে পাচ্ছ মাটির পাত্রে।
আমাদের এলেতে মাটির পাত্র পাওয়া খুবই ডিফিকাল্ট। ইন্ডিয়াতে তো সব জায়গায় অ্যাভেলেবল থাকে সব কিছু। তো কিভাবে মাইক্রো ওভেনে সেট করে সারা রাত রেখে তোমাদেরকে দেখিয়েছি কিভাবে। দেখতে পাচ্ছ একটু জল অবধি কাটেনি, জল অবধি কোথাও দেখতে পাবে না। ঠিক আছে, আমার এই মিষ্টি দইয়ের রেসিপিটা তোমাদের জন্য। তোমরা ঘরে বানিয়ে খাইও। আর আমি যেভাবে মাইক্রোওভেনে করেছি ঠিক সেইভাবেই করো। এই রেসিপি ফলো করলে পরে এইভাবে ঠান্ডাভাবে জমবে। ভালো করে যত দই জমে একটুও জল বেরোয় না। দেখে নাও, এখনও একটুও জল বেরোয়নি। নাহলে কি হয়, দই কাটলে পরে ভুসভুসিয়ে জল বেরিয়ে যায়। ঠিক আছে, কৃষ্ণকলি কিচেন আজকে এই অবধি। পরে আরেকটা রেসিপি নিয়ে আসবো। টেক কেয়ার, বাই বাই।